কি ভালো বানিয়েছে। কফি তো আমি এত ভালোবাসি না, অনেক কিছু শেয়ার Good evening everyone, welcome back to the channel to a brand new vlog. Trailer, thumbnail সব দেখে নিয়েছো। তার আগে আমি বলি আমার গলা বসে গেছে। কাল থেকে আমি ভাবছি আজকে আমি ফুল ভ্লগ করব, কথা কি করে বলবো। সকাল থেকে দুটো শর্টস আপলোড করেছি, সেখানেও আমি ভাবছি যে আমার গলা ভাঙা প্যালপিটেশন করে যাচ্ছি। দেখি একটু মুখে লবঙ্গ রাখতে হবে, গলার অবস্থা খুব কাহিল। এনিওয়েজ, এটা হচ্ছে আমার লুক আজকে। এটা আমি সরস্বতী পুজোয় পরেছিলাম, তো বেশি পিকচার্স ছিল না। এটা আমার একটা ভালো ওকেশনে পরার ইচ্ছে ছিল। এটার সাথে জাস্ট স্টার্ট পরেছি এরকম, এই লকেটটার সাথেই রয়েছে। আর হাতে পরেছি জাস্ট একটা ব্যাঙ্গেল। আর এই হচ্ছে আজকের লুক। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চুল তো একা একা কার্ল আমি করতেই পারি না ঠিক করে, মানে কার্ল করি আর ওদিকটা খারাপ হয়ে যায়। আমার সেটিং স্প্রেও একটা কিনতে হবে, তারপরে একা একা কার্ল করা যায় না, এটাই হচ্ছে কথা। অ্যান্ড আজকে রিহুর বার্থডে পার্টি, ওর বার্থডে তো হয়ে গেছে, বাট আজকে 18th of December, আজকে ওর বার্থডে পার্টি। ওকে আমি আশীর্বাদ করি ও খুব খুব বড় হোক। দেখতে দেখতে সেদিনকার রিহু 2 বছর হয়ে গেল, ওর মানে 2 বছর হয়ে গেল, কথা বলছে, বিপ বিপ বলছে। তো রিহুর নাম আমি লাফিং বুদ্ধা দিয়েছি প্রথম থেকেই। ও এত হাসতো বলে আমি ওকে বলেছি না, ওর নাম লাফিং বুদ্ধা। লাফিং বুদ্ধা আমার যেন অনেক বড় হয়, খুব ভালো যেন একজন মানুষ হয়, আর ওর জন্য অনেক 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 আশীর্বাদ। ওকে আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো চলো যাবো এখন, অলরেডি বাজে 6:30, একটু পর বেরোচ্ছি। এমনভাবে রেডি হয়েছি, সব অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নিই। আমার যদি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক জিনিস না থাকে মাথা খারাপ হয়ে যায়, তো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে বেরোচ্ছি। এই মাত্র পৌঁছলাম, মানে পৌঁছলাম বলতে অর্পিতিদের বাড়ি নিচে এলাম। দিদিকে আমি ফোন করলাম কি ওরা কখন বেরোবে, দিদি বললো আমি তো এখন যাচ্ছি, তুই কি রেডি? আমি বললাম হ্যাঁ রেডি। দিদি বললো তুই বাড়ির নিচে চলে আয়। আমি দাদাদের বাড়ির নিচে আছি, দিদি আর আমি এখন একসাথে ক্যাফেতে যাব, তারপর ওয়েট করছি দিদির জন্য। এখন ম্যাডাম এসে গেছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ আমরা একসাথে যাচ্ছি, কি মিষ্টি লাগছে, খুব প্রিটি লাগে, খুব খুব সুন্দর ভালো লাগছে, অলওয়েজ লাগে ভালো লাগে। চাঙ্কুকে, চাঙ্কু কার নাম? আমরা আসেন তো কোথায়? হ্যাপি ওকে ওকে হ্যাপি হ্যাঁ হ্যাপি আমরা জাস্ট বেরোলাম হ্যাপি। আমরা যাচ্ছি ক্যাফে, বাট রাস্তায় অতিরিক্ত ট্রাফিক। ফাইনালি আমাদের আর 10-12 মিনিটের মধ্যে আমরা পৌঁছবো। 10-12 মিনিটে তো মনে হয় লাগবে, আর সেই 8:30 বেজেই যাবে, 8:30 বেজেই যাবে। আমরা ফাইনালি ক্যাফে পৌঁছলাম, আর দেখতে পাচ্ছি কি সুন্দর সাজানো হয়েছে। বাবু বাবু আমাদের গেটটা একবার দেখাই ভালো করে। সব বিপ বিপ। কোনটা বিপ বিপ বাবু? কোনটা বিপ বিপ? কোনটা দেখাও দেখাও। কোনটা দেখবে? ওলি বাবলি, দারুণ ডেকোরেশন হয়েছে। থ্যাঙ্কস টু স্কারলেট সুদেশনা, she did everything, মানে she is a sweetheart, সকাল থেকে এখানে ছিল। সত্যি এত টেক কেয়ার করে যত্ন করে জিনিসটাকে সাজিয়েছে। হ্যান্ডসাম দাদা, ঘুরে যাও। বল কেমন লাগছে? দারুণ লাগছে, তোমাকেও দারুণ লাগছে। থ্যাংক ইউ। এই যে হ্যাপি বাবু, টুকি টুকি বাবু, বিপ বিপ বিপ। কই কোথায় বাবা? বাবু খালি ডান্সই করে যাচ্ছে নিজের ওয়ার্ল্ডে, পুরো বিপ বিপ আর ডান্স। যে বাবু নাচি নাচি। কফি তো আমি এত ভালোবাসি না, বাট ওএনবি কফি ফার্স্ট টাইম ট্রাই করছি, দারুণ খেতে। মানে আমি তো ঠান্ডা খেতে পারবো না, বাট অপশনে ছিল হট কিছু। বাবু দেখছে কোকোমেলন, নাহলে খুব দুষ্টুমি করছে ও। বাবুকে শান্ত করার উপায়। এখানে চলে এসছে আমাদের বার্থডে কেক, কি ভালো বানিয়েছে। দেখে নিয়ে চলবে সাইড থেকে। বাহ, আমার রোহিত দা
আরে দারুণ হয়েছে আর ওরা এনেছেও খুব জিনিয়াদি কি মিষ্টি লাগছে। অনেক দিন পর দেখা হলো, অনেক দিন পর। ওটা ওএনবি এন্ড থেকে দেওয়া হয়েছে এটা। হ্যাঁ দিদি এসে গেছে, দিদি এই যে ছোট্ট প্রিন্সেস মিমলি। দিদি আবার দিদি আর ভাই খেলা করছে। বম্বে দিকে খুব মিষ্টি লাগছে, ফার্স্ট টাইম দেখা হলো, খুব ভালো লাগছে। কল্যাণীদি দেখো সৌমিদির বার্থডে আজকে। সৌমিদির মা অলওয়েজ এভারগ্রিন ব্লগে সবসময়। আমি বলেছি তুমি আর তোমার মেয়ে একই লাগে, আর পম্পিদি বলছে আমি মেয়ে না। ওই যে মেয়ে সৌমিদি আস্তে আস্তে আসছে। আর এখানে সেপারেট যে এক্সটেনশনটা আছে ওএনবির, এখানে দিদি আর ইয়ে ভাই খেলা। এতক্ষণে সুমঞ্জয়দা এসছে। বাবু আজকে চার্টার এখানে স্টার্ট হয়ে গেছে। এটা কি? কলকাতা স্টাইল ভেটকি। এটা হচ্ছে চিলি চিকেন, ড্রাই চিলি চিকেন, আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ। সব এত আমি স্যুপ, মঞ্চাও স্যুপ, তো মঞ্চাও স্যুপ। এর সাথে ফাইনালি দেখা হলো আমাদের ব্রাইড টু বি। কেমন লাগছে ব্রাইড টু বি হয়ে? মিক্সড ফিলিংস। স্টার্টার নিয়ে বসলাম সবে। অমিদি কাণ্ড করেছে এখানে। তোমার শাড়ি ঠিক আছে তো? নাহলে তোমার শাড়িটাও যেত। কি অবস্থা আর করে তুমি কি খুশি? বলছো একটা কিছু করলাম আমি। বসেছে এখানে স্টার্টার নিয়ে। দিদি এদিকে এদিকে লাস্ট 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 সে দুটোই নিয়েছিলাম। কি খাচ্ছ? নেবো নেবো? নেবে না? দেবে না? হ্যাপি হ্যাপি বার্থডে দুট্টু মেয়ে। দুট্টু হাঁচি দিচ্ছে। দুট্টু চলো স্টার্ট করো। কেক কাটিং সেরেমনি। এখন কেক কাটিং হবে আমাদের। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার রিহু, হ্যাপি বার্থডে টু ইউ। হ্যাপি বার্থডে আমার ডাবল হ্যাপি বার্থডে টু সৌমি। হ্যাপি বার্থডে টু ইউ। হ্যাপি বার্থডে ডিয়ার রিহু and Shomidi. হ্যাপি বার্থডে টু ইউ। ওকে ওকে। ওরে বাবা, তোমাকে মনে বার্থডে কুইন। হ্যাপি নিউ ইয়ার। আন্টির সাথে এতক্ষণ মানে আমরা ডিসকাস করছিলাম বিভিন্ন টপিক নিয়ে, খুব ভালো লাগলো। শি ইজ অ্যাবাউট লাইফ অ্যান্ড ফিলোসফি অফ লাইফ। ঠিক কথা, আরো অনেক কিছু শেয়ার। থ্যাংক ইউ, আমি খুব খুশি হই। আর বড়দের থেকে আশীর্বাদ পেতে আমি খুব ভালোবাসি, সবাই জানে। বলো দেখি, বিলেটেড হ্যাপি বার্থডে। থ্যাংক ইউ। সুন্দরী, ওই সুন্দরী বলিস না, এই যে সুন্দরী। দিকে বলছি কল্যাণীদি এত বড় বড় গিফট ঢুকছে, বা কোথায় রাখবে? কল্যাণীদি কি বলছো? এমনি ঘরে জায়গা নেই। আমি তো বলেছি দাদাদেরকে একটা আলাদা ফ্ল্যাট রাখো, শুধু গিফট ফ্ল্যাট, ওটার নাম গিফট ফ্ল্যাট। রিহু রিহু করে না বাবু। রিহুর জন্য দুটো দারুণ গিফট এসছে। আরে দাদু লাগবে, দাদু লেগে যাবে। উড়িয়ে বাবা, নাচ করি চল চল। গোলু স্যার এখানে একা একা মন খারাপ করে খাচ্ছে। আরে বেচারার মন খারাপও না, আমি বানিয়ে বানিয়ে। সত্যি গোলু মন খারাপ না? খারাপ না। ভাইকে উইশ কর। ভাইয়ের জন্য কি বলবি বল? জোরে।
হ্যাপি বার্থডে টু হ্যাপি বার্থডে টু রিহু। একদমই তোমার পার্সোনাল, তুমি বুকের মধ্যে এটা আঁকড়ে ধরে রাখো আপাতত। আমি বলছি আদরটা কন্টিনিউ। গোলু একটু লিপস্টিকের দাগ করে দেবো গলা। না আহা, ये सूट मेरा देखो, ये बूट मेरा देखो, जैसे गोरा कोई लंदन का। साला मैं तो साहब बन गया। जेठ जी के लिए जेठ जी দেখাই এই যে গোলাপ জামুন, এটা এটা মনে হয় প্রন না, এটা প্রন আর প্রাইস। এখানে ডিনার শুরু হয়ে গেছে। আমাদের ডান্স জমে কি, ডান্স পুরো জমে কি। ফটো সেশন হচ্ছে, ফটো সেশনে দাদাই বাদ। এসো, মন খারাপ করবেন না, একদম না। আমরা সবাই এখন ডিনার করতে বসছি, শেষে মিষ্টি। কেমন লাগছে মৈনাকদা? এই যে লাস্ট ব্যাচ বসেছে, দিদি যে ফাইনালি খাচ্ছে, কনসার্নের কিছু নেই। এটা দাদা বাড়ি গিয়ে হেলদি খাবারটাই খাবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমি এখানেও খেয়েছি ঘুরতে ঘুরতে। চলে আবার যাওয়ার টাইম। টাটা, সবাইকে টাটা বাই বাই বলে ক্যাবে উঠলাম অ্যান্ড এই এসেই গেছি বাড়ি প্রায়। অ্যান্ড বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি রিটার্ন গিফটে কি আছে। নিজেদের আজকে বাচ্চা বাচ্চা ফিল হচ্ছে, সেই মানে বাচ্চার বার্থডে বাড়িতে বাচ্চারা গিফট পায়, বড়রাও গিফট পেয়েছে, তো আমরা খুব খুশি। বাড়ি গিয়ে তোমাদের আনপ্যাক করে দেখাচ্ছি কি আছে। এই যে গিফট আনর্যাপ করলাম, বাড়ি এসে লাঞ্চ বক্স রয়েছে, ঘর সংসারের জিনিস আমার অল টাইম ফেভারিট, তোমরা জানো। আজকের দিনটা খুব মজা করে কাটালাম। দাদা আর দিদি ওকেশনের মতো এত পিস, মানে ওরা সব ম্যানেজ করে নিতে পারে। আমি অলওয়েজ ওদেরকে দেখে ইন্সপায়ারই হতে চাই। আর আমাদের বার্থডে বয় তো কোকোমেলন দেখে একটু শান্ত ছিল, কি বলবো, বাকি ওর জন্য অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আজকের দিনটা সত্যি খুব মজা করে সবার সাথে গল্প হই হুল্লো ডান্স করে কাটলো। খাওয়া দাওয়াও করে নিয়েছি, অল্প খেলাম, লাঞ্চও আজকে আমি করিনি ঠিক করে, মানে করাই হয়নি, অল্প খেলাম, তাও দেখছি পেট ভরে গেছে। এনিওয়েজ আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ টু লাইক কমেন্ট শেয়ার এন্ড টু সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার অন্য একটা ব্লগ নিয়ে। টিল দেন স্টে হ্যাপি, স্টে কাইন্ড এন্ড স্টে পজিটিভ। বাই বাই, and once again happy birthday to our champ Rihu.